এই যে সেট্রাজিন কোল্ড যে সিরাপটি মেনলি বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে, যেসব বাচ্চাদের প্রচুর পরিমাণে সর্দি থাকে এবং সঙ্গে থাকে কাশি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে, সেক্ষেত্রে এই সিরাপটি ইউজ করা হয়ে থাকে। এই সিরাপটি কফ এবং অ্যালার্জির সিমটম থাকলে ইউজ করা যায়। 3 বছরের ঊর্ধ্বে যদি বাচ্চার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে ইউজ করা যাবে 5 ml করে রাত্রে একবার। এবং এই সিরাপটি সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও।